নমস্কার, আমি ডক্টর মনোজেন্দ্র নারায়ণ ভট্টাচার্য, কনসালটেন্ট ইএনটি, হেড অ্যান্ড নেক সার্জন। আজকের বিষয় যেটা নিয়ে আমি আলোচনা করব সেটা না ইদানিংকালে প্রায় প্রতিটি বাড়িতেই কিছু না কিছু মানুষ এটা নিয়ে ভুগছে। সেটা হলো শুকনো কাশি। এই কাশিটা এই সময়টা দেখা যাচ্ছে প্রায় বেশিরভাগ মানুষই কাশিটা নিয়ে ভুগছে। একবার আরম্ভ হলে কাশি থামতে চায় না। রাতের দিকে অনেকের কাশিটা খুব বেশি হয়। কাশির সঙ্গে অনেকের জ্বর থাকছে কি থাকছে না, অনেকের আবার নিঃশ্বাসেরও কষ্ট হচ্ছে কাশির সঙ্গে। এই নানাবিধ সিমটমস নিয়ে আপনারা আমাদের কাছে আসেন, কিন্তু কমন যে জিনিসটা থাকছে সেটা হলো এই কাশি কিছুতেই কমছে না। নানাবিধ টোটকা ব্যবহার করলাম, তাও কাশিটা কমলো না। সবচেয়ে বড় প্রশ্ন হলো এই সময় এই কাশিটা হচ্ছে কেন? সেই কারণেই এই টপিকটা নিয়ে আলোচনায় আমরা এসেছি। দেখুন, এই সময় তো শীতকাল, তো শীতটা প্রায় চলে যাওয়ার মুখে, তাও ঠিক। শীতটা যখন ছিল তখন কিন্তু বাতাসটা ভারী হওয়াতে বাতাসটা সমস্ত কিছু নিচের দিকে মাটির দিকে চলে আসছিল। কারণ যত ঠান্ডা হয় একটা জিনিস, বাতাস যেরকম যখন ঠান্ডা হবে ওটা ভারী হয়ে যায়, ঘনত্বটা বাড়ে, ওটা মাটির কাছে নিচের দিকে চলে আসে। আমাদের আকাশে যাবতীয় বাতাসের মধ্যে যে পলিউটেন্টস, দূষিত জিনিস জমে আছে, খালি দূষিতও বলবো না, যেরকম ফুলের রেণু, যেটা ওটা তো আর দূষিত জিনিস নয়, কিন্তু ফুলের রেণুর থেকেও অনেকের অ্যালার্জি হতে পারে। তো নানাবিধ জিনিসপত্র যেগুলোর থেকে মানুষের অ্যালার্জি হতে পারে, যেগুলো বাতাসের মধ্যে মিশ্রিত হয়ে আছে। আপনারা প্রশ্ন করতে পারেন যে কীরকম কি জিনিস হতে পারে যে যেগুলো মিশ্রিত হয়ে আছে, যেগুলোর থেকে অ্যালার্জি হতে পারে। ফুলের রেণু খুব কমন জিনিস, আপনাকে বললাম। ধুলোবালি আছে, ইন্ডাস্ট্রিয়াল ওয়েস্ট প্রোডাক্টস যেগুলো বেরোয়, যেগুলো ধোঁয়ার সাহায্যে বেরোয়, নানাবিধ জায়গাতে যে রিয়েল এস্টেটের কাজ চলে তার জন্যে যে সিমেন্টের গুঁড়ো, তারপরে বালির থেকে যে ধুলোর মতন বেরোচ্ছে, ইটের গুঁড়ো যেগুলো বেরোয়, এগুলো তো বাতাসে মিশতে থাকে। রাস্তাঘাটের ধুলোর থেকে হতে পারে, তারপরে আবর্জনা রাস্তার পাশে যেগুলো থাকে সেখান থেকেও হতে পারে, ডিজেলের যে ধোঁয়া সেটার থেকে হতে পারে। তো এরকম নানাবিধ জিনিসপত্র যেগুলো বাতাসের মধ্যে মিশ্রিত হয়ে থাকে, সেগুলো বাতাস ভারী হওয়ার জন্যে এগুলো কিন্তু আস্তে আস্তে মাটির দিকে, নিচের দিকে নেমে আসে। নিচের দিকে নেমে এলে কি হয়? আমরা যখন নিঃশ্বাসটা নিচ্ছি, তো এগুলোও তো আমাদের নাকগহ্বর দিয়ে নাকের মধ্যে এবং তারপরে আস্তে আস্তে আমাদের লাংসের মধ্যে, ফুসফুসে এটা চলে যাচ্ছে। অনেকের এই জিনিসগুলোর থেকে অ্যালার্জি যখন হয়, নাক কিংবা সাইনাসের যে লাইনিং আছে সেটার অ্যালার্জি যখন হতে থাকে, তখন কি হয়? হাঁচি হতে থাকে প্রচণ্ড, নাক দিয়ে অঝরে জল, ক্লিয়ার একেবারে জলের মতন, সর্দির মতন বেরোতে থাকে, নাক বন্ধ হয়ে যায় এবং মাথা ব্যথা হতে থাকে এটার সঙ্গে। তো তার মানে কি? নাক এবং সাইনাসের একটা অ্যালার্জি হতে থাকে। এটাকে আমরা বলি অ্যালার্জিক রাইনাইটিস। এই অ্যালার্জেনগুলো, রাস্তা তো একই, নাকের থেকে যখন এটা নিচে চলে যায়, যখন তার মানে শ্বাসনালী দিয়ে যখন ফুসফুসের ওখানে চলে যায়, তখন আমাদের এই যে ফুসফুসের মধ্যেও অ্যালার্জিক রিয়াকশন করতে পারে। অ্যালার্জিক রিয়াকশন করলে পরে তখন কি হয় না, এই যে শ্বাসনালীটা, এটা যত ভেতরে ঢুকতে থাকে ফুসফুসের দিকে, এটা ভাগ হতে থাকে, হতে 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 একদম শেষের দিকে এত ছোট ছোট ভাগ হয়, যেগুলো প্রায় অণুবীক্ষণ যন্ত্র দিয়ে দেখতে হয়। এত ছোট ছোট শ্বাস যাওয়া কিংবা হাওয়া যাওয়ার রাস্তাটা ভাগ হতে থাকে। এগুলো না প্রায় স্প্যাজম হয়ে যায়, বন্ধ হয়ে যাওয়ার মতন হয়, সংকুচিত হয়ে যায়। এই সংকুচিত হলে তার ভেতরে যে সিক্রিশন কিংবা জলীয় যেগুলো তৈরি হয়, সেগুলো বেরোতে পারে না, সেগুলো ইরিটেশন করতে থাকে, সেটার থেকেও কাশিটা হয়। এবং দ্বিতীয়ত, এই যে সংকুচিত হাওয়া যাওয়ার রাস্তা যদি একদম ভেতরে সংকুচিত হয়, তাহলে তো ফুসফুসে ঠিক মতন হাওয়াও পৌঁছচ্ছে না, এবং তার জন্যে
অনেকেরই কি হয়, নিঃশ্বাসেরও কষ্ট হয়, যেন আমি নিঃশ্বাস নিচ্ছি, বুকটা খুব ভারী ভারী লাগছে, আমার যেন দম ঠিক মতো নিয়ে যেন আমার ভালো লাগছে না, মানে নিঃশ্বাসটা ঠিক মতন আমি পুরোপুরি নিতে পারছি না, তাহলে একটা চাপ ভাবও হতে থাকে। তো এগুলো হচ্ছে অ্যালার্জিক কাফ। কিন্তু অনেক ক্ষেত্রেই হ্যাঁ, ঠান্ডা লাগলো, ব্যাকটেরিয়াল ইনফেকশন হয়ে গেল, এবং সেই জায়গাটাতে নিউমোনিয়ার মতন হলো, যেখানে অ্যান্টিবায়োটিকের দরকার পড়লো, তাতে কাশিটা কমলো, সেটা হতেই পারে। কিন্তু আমি এই মরশুমে কথাটা এই জন্যেই বললাম যে এই সময়টাতে নিউমোনিয়া যত না হচ্ছে, যেখানে ব্যাকটেরিয়াল ইনফেকশনের থেকে, চেস্ট ইনফেকশন থেকে কাশি হচ্ছে, তার সঙ্গে জ্বর হচ্ছে, নিঃশ্বাসের কষ্ট হচ্ছে, এটা যত না হচ্ছে, তার থেকে বেশি কিন্তু শুকনো কাশি হচ্ছে, ড্রাই কাফ হচ্ছে, এবং তার সঙ্গে নিঃশ্বাসের একটা কষ্ট হচ্ছে, বুক ভরা নিঃশ্বাস যেন নিতে না পারছি না, রাত্রিবেলা কাশিটা বেশি হচ্ছে, বালিশে মাথা দিলেই কাশিটা বেশি হচ্ছে, হাঁটাহাঁটি একটু করলে যেন বুকে চাপ ধরছে, এই যে ব্যাপারগুলো হচ্ছে, এটা কিন্তু অ্যালার্জিক বা রিয়াক্টিভ বা স্প্যাজমোডিক কাফের জন্য হচ্ছে। এই সব ক্ষেত্রে আমাদের কিন্তু এই অ্যালার্জিটা কমানোর জন্যে যা যা ওষুধ সেগুলো দিতে হয়, তার সঙ্গে শ্বাসনালী যে ভাগ হয়ে হয়ে হাওয়া যাওয়ার রাস্তা একদম ভেতরে যেখানে যাচ্ছে, সেই জায়গাটা যাতে খুলে যেতে পারে, তার জন্য আমাদের কিছু ওষুধ দিতে হয়। এই ওষুধগুলো মুখ দিয়েও দেওয়া যায় ট্যাবলেটের আকারে, কিংবা এক এক সময় আমরা ইনহেলার বা পাম্প যেটাকে বলে ইনহেলার, এইটা দিতে পারি। ইনহেলার নেওয়া কিন্তু আপনারা ভাববেন না, ওরে বাবারে আমাকে ইনহেলার দিল তার মানে আমার কি না কি হয়ে গেল, আমার হয়তো অ্যাজমাই হয়ে গেল, এই ধারণাটা কিন্তু ভুল। কেন আবার বলি, আমরা যখন একটি মানুষকে ওষুধ দিই, ওষুধটা যে জায়গায় গিয়ে কাজ করতে হবে, সেই জায়গা অনুযায়ী আমরা কিভাবে ওষুধ দিচ্ছি সেইটা আমরা ঠিক করি। তার মানে কি, অনেক সময় একটা জাস্ট চামড়ায় কেটে গেল, আমরা একটু মলম ওখানটা লাগালাম, তার মানে লোকাল অ্যাপ্লাই করলাম, সেরকমভাবে ওষুধ দেওয়া যায়। অনেক সময় ট্যাবলেটের আকারে আমরা ওষুধ দিই, অনেক সময় সিরাপের আকারে আমরা ওষুধ দিই, অনেক সময় এই ভেনের মধ্যে ওষুধ দেওয়া হয়, আইভি ইঞ্জেকশন বলা হয়, অনেক সময় মাসেলের মধ্যে আইএম ইঞ্জেকশন বলা হয়, ওষুধ দেওয়া হয়, ইনসুলিন একটা ওষুধ যেটা চামড়ার নিচে সাবকিউটিনিয়াস দেওয়া হয়, অনেক সময় জিভের নিচে, এই যে হার্টের কিছু কন্ডিশন হলে সরবিট্রেটের মতন ট্যাবলেট যেটা জিভের নিচে সেটা দেওয়া হয়, অনেক সময় পায়খানার রাস্তা দিয়ে ওষুধ দেওয়া হয়, আবার অনেক সময় ওষুধটা ইনহেলারের আকারে দেওয়া হয়, যাতে কিনা ওটা ডিরেক্টলি গিয়ে লাংসের যে জায়গাটা কাজ করে সেই জায়গাটাতে কাজ করবে। সেই জন্যে আমাকে ইনহেলার দেওয়া হলো মানে আমার কি না কি রোগ হয়ে গেল, আমার অবস্থা মনে হয় খুব খারাপ, এগুলো ভাবার কোনো প্রয়োজন নেই। যদি ডাক্তারবাবু ইনহেলার দিয়ে থাকেন, সেটা নেবেন, সেটা বুঝিয়ে উনি দিয়েছেন যাতে কিনা ওটা ডিরেক্টলি লাংসে গিয়ে নিয়ে কাজ করে। এবং ইনহেলার একবার নেওয়া আরম্ভ হলে এ সারা জীবন নিতে হবে এরকম ভাবারও কিন্তু কোনো জায়গা নেই। যাই হোক, আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করছিলাম সেটাতে ফিরে আসি। সেটা হলো কাশির বিষয়, শুকনো কাশির বিষয়। এই সময়, এই সিজনে শুকনো কাশির বিষয়, এই সময়টা আমাদের অ্যালার্জিক কিংবা রিয়াক্টিভ কাফটাই বেশি হয়। আর একটা জিনিস, এইবার আস্তে আস্তে শীতকালটা তো চলে যাওয়ার সময় মনে হয় হচ্ছে, মানে পড়তির দিকে। তার মানে কি, বসন্তকাল, বসন্ত উৎসব মনে পড়ে, হোলির সময় আসছে, তার মানে বসন্তকাল। বসন্তকাল কেন কথাটা আমি বললাম, বসন্তকাল মানেই কিন্তু চতুর্দিকে ফুল আসা আরম্ভ হবে। ফুল আসা মানেই যে ফুলের রেণু বা পোলেন্স, এগুলো কিন্তু বাতাসে উঠতে থাকবে খুব বেশি। তার মানে কি, যাদের পোলেন্স থেকে অ্যালার্জি হয় তাদের কিন্তু সেইটা হওয়ার চান্সেস বেশি। পোলেন্স থেকে অ্যালার্জি যদি হয়ে থাকে, তাহলে বসন্তকালে অনেকেরই দেখা যায় নাক বন্ধ হয়ে যাচ্ছে, হাঁচি হচ্ছে, চোখ চুলকোচ্ছে, নিঃশ্বাসের কষ্ট হচ্ছে, ড্রাই কাফ হচ্ছে। এগুলো সমস্ত কিছুই অ্যালার্জিক সিমটমস, অ্যালার্জিক রিয়াকশন। কোন জায়গাটাতে অ্যালার্জি হচ্ছে তার উপরে নির্ভর করে কি ধরনের সিমটমস এটা হবে। তো যাই হোক, অনেকক্ষণ ধরে এই শুকনো কাশি নিয়ে আমরা আলোচনা করলাম, এই সিজনে কেন হচ্ছে সেটা নিয়ে আলোচনা করলাম আপনাদের বোঝাবার জন্যে, যে যদি শুকনো কাশি চলতে থাকে, তার সঙ্গে জ্বর এলো কি এলো না,
নিঃশ্বাসের একটা কষ্ট হলো কি হলো না, বুকে চাপ চাপ ভাব এলো কি এলো না, সেটা তো আছেই, কিন্তু শুকনো কাশিও যদি চলতে থাকে অনেক দিন, তাহলে কিন্তু অবহেলা করবেন না। ডাক্তারবাবুদের দেখিয়ে নিয়ে সেই অনুযায়ী যে ওষুধটা দিচ্ছেন সেটা ব্যবহার করবেন। এই সময় শুকনো কাশি মেজরিটি অফ দ্য টাইমস এটা অ্যালার্জিক বা রিঅ্যাক্টিভ কাফের জন্য হয়। ভালো থাকবেন। নমস্কার।